টাকার জন্য করি। টাকার জন্য? এগুলো লালন পালন করলে কি আসলে টাকা পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, টাকা না পেলে এমনি করি। কিন্তু মানুষ বলে যে লস হয়। লস হয়, কিন্তু ওই যে দুধের দাম কম দেয় সেই জন্য লস হয়। গরুর অসুখ হলে তখন লস হয়। গরুর অসুখ হলে লস হয়। আর দুধের দাম কম কেন আসলে? দুধের দাম কম দেয়, এখন আমাদের কিছু করার নাই। কিছু করার নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া জেলার গাবতলী থানার নেপালতলী ইউনিয়ন আখন্দপাড়া গ্রামে। তো দেখতে পাচ্ছেন যে থাকার ঘরের পাশেই, বাড়ির মধ্যেই পরিকল্পিতভাবে একটি শেড তৈরি করে গরু লালন পালন করা হয়েছে। আর আপনাদেরকে বরাবর বলেই আসছি যে এই গ্রামের খামারিরা ম্যাক্সিমামই নারী। তারা খামার দেখাশোনা করেন এবং এই গরুগুলো পরিচালনা করে থাকেন, যত্ন করে থাকেন। দর্শক, পাশে একটু জঙ্গল আছে, জঙ্গলে অনেক পাখি কিচিমিচি করছে, যার কারণে একটু সাউন্ডের সমস্যা হতে পারে। খামার সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে সুপরিকল্পিতভাবে এই খামারটি গড়ে তোলা হয়েছে। আমরা অনেকটা দেখতেছি পরিষ্কার পরিচ্ছন্নতা। আর উন্নত জাতের যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর উন্নত জাতের গাভী আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই 2-4টি করে গরু লালন পালন করা হয় সংসারের হাল ধরার জন্য। এই গ্রামে আসলে কিন্তু বোঝা যায় যে নারীরা বসে নেই, সংসারের পাশাপাশি তারাও গরু লালন পালন করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য। আর দর্শক, এই প্রথম একটি ষাঁড় গরু চোখে পড়লো। এটি সম্পর্কে আমরা জানবো যে গ্রামে যতগুলো খামারে গিয়েছি এই প্রথম একটি ষাঁড় গরু দেখলাম। তো চলুন আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করি সে গরু বাছুর লালন পালন করে আসলে কেমন আছেন আমরা জানবো তার কাছ থেকে। হ্যাঁ দিদি, কেমন আছেন? ভালো। কি নাম আপনার? দীপ্তি। দীপ্তি দিদি। দিদি মনে হচ্ছে দেখে সবসময় হাসি খুশি থাকেন নাকি? হ্যাঁ, সেরকম না। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার পেছনে খুব সুন্দর করে একটা খামার গড়ে তুলছেন। আসলে এই শুরুর গল্পটা একটু বলবেন যে কিভাবে শুরু করলেন? আমার কিন্তু প্রথমে এই গ্রামে প্রথমে আমাদেরই বিদেশি গরু ছিল, মানে অনেক দিন আগে থেকেই চলেছে, এখনো আছে। আচ্ছা, একটু জোরে বলেন। মানে এই গ্রামের মধ্যে, আখন্দপাড়া গ্রামের মধ্যে প্রথম আপনাদেরই প্রথম? তার মানে আপনাদের কাছ থেকে কি সবাই আগ্রহ পাইছে? এখন কি যে মানুষের মনে কি হয়, মানে পথ দেখায় কেউ কেউ, পথ চলে সবাই, তাই তো? কিন্তু এখন কি বলবে যে অভিযোজন নেই, মানে যার যেরকম চিন্তা ভাবনা। আচ্ছা, শুরুটা তো করছেন আপনি, আপনারা তো। তারপরে মানুষ দেখা দেখি এখন গ্রামের প্রত্যেকটা বাড়িতে বিদেশি গরু। হ্যাঁ, এখন প্রত্যেকটা বাড়িতেই বিদেশি গরু। আচ্ছা, আপনার এই যে সংসারের পাশাপাশি যে দেখলাম যে একটু আগে পরিষ্কার করতেছেন বা কাজকর্ম করতেছেন, কেমন লাগে এগুলো কাজ করতে? ভালো লাগে। ভালো লাগে? কেন এত কষ্ট করেন বা কেনই ভালো লাগে? টাকার জন্য করি। টাকার জন্য? এগুলো লালন পালন করলে কি আসলে টাকা পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, টাকা না পেলে এমনি করি। কিন্তু মানুষ বলে যে লস হয়। লস হয়, কিন্তু ওই যে দুধের দাম কম দেয় সেই জন্য লস হয়। গরুর অসুখ হলে তখন লস হয়। গরুর অসুখ হলে লস হয়। আর দুধের দাম কম কেন আসলে? দুধের দাম কম দেয়, এখন আমাদের কিছু করার নাই। কিছু করার নাই? মানে এইখানে কি কোনো সংগঠন নাই এই গ্রামে? যে এতগুলো খামার যে গ্রামে, একটা সংগঠন তো থাকা উচিত ছিল যে আপনাদের পক্ষ হয়ে কথা বলবে। দাম বেড়ে গেছে কিন্তু দুধের দাম তো বাড়ে না। সেটা তো সংগঠনের মাধ্যমে তুলে ধরা উচিত ছিল যে খাদ্যের দাম তো দিন দিন আরো বাড়তেই আছে। সেক্ষেত্রে গরু পেলে কি আসলে লাভবান হওয়া সম্ভব হবে? হ্যাঁ। আচ্ছা, সকাল থেকে উঠে কি কিভাবে এদেরকে যত্ন করেন? সকালে উঠে খাবার দিই, ফল দিই, জল দিই, তারপরে দুপুর সময় গা ধোয়ার পর ঘাস দিই, ঘাস খাওয়ার পর আবার জল দিই। তাহলে সারাদিন তো ওদের পিছনে ব্যয় করলেন, আপনার যত্ন কখন করেন? ওর পাশাপাশি করি। পাশাপাশি করেন? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই প্রথম কিন্তু আপনার খামারে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কি নিজের পালেন না কেনা? নিজের ঘরের, নিজেই পালি। মানে নিজের ঘরেরই? কিনতে হয় না এই বাড়ি থেকে? মানে জাত উন্নয়ন করা? এটা কোন জাত পাইছে? এটা হচ্ছে শাহিওয়াল না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান শাহিওয়াল মিক্স, মানে ক্রস ব্রিডিং করা।
এই ষাঁড় গরুটা কতদিন বয়স হয়েছে? 1.5 বছর। মাত্র 1.5 বছর। হ্যাঁ, এবং মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। এটা এখন কত টাকার সম্পদ হতে পারে? অনেক হয় কিন্তু পাইকারিরা দাম কম না। পাইকারের দাম কম বলে। এর আগে মানে বিক্রি করবি কিন্তু দাম হয় না, সেই জন্য বিক্রি করা হয় না। আচ্ছা, এটা তো গাভী গরু, এটা কোন জাতের গাভী? এটা হচ্ছে জার্সি। জার্সি। এটা কি আপনার ঘরের? হ্যাঁ, কয়টা বাচ্চা দিয়েছে? একটা। একটা। দুধ দেয় কত কেজি? দুধ সকালে 4 লিটার, বিকালে 3 লিটার। 4 3 7। দেশি গরু তো এরকম দুধ দেয় না, এটা তো দেশির মতোই। আচ্ছা, না যেহেতু জার্সি ক্রস আছে সেক্ষেত্রে আর একটু দুধ বেশি দেওয়ার কথা, মানে খাওয়ান দাওয়ান। দুধটাই কিন্তু ওর মেশটাই অ্যানাপ্লাজমা থাইলেরিয়া আছে, সেই জন্য দুধ। আচ্ছা, এই কারণে দুধটা কম দেয়। আচ্ছা, তারপরে আমরা দেখতেছি যে কালো গরুটা বেশ স্বাস্থ্য সবল। এটা কোন জাত? এটা ওই একই। ফ্রিজিয়ান জাত? না, জার্সি। এটাও জার্সি? এটা জার্সি না তো, এটা ফ্রিজিয়ান হবে। ফ্রিজিয়ান দেশি সাইওয়াল ক্রস আছে। আচ্ছা, এইটার দুধ কতটুকু দেয়? এটা কি দাদা? আচ্ছা, আর দাদা সাথে আমরা কথা বলতে একটু, দাদা আসেন। এটা কত লিটার দেয় বললেন? 5 লিটার আর 3 লিটার, এত কম কেন আসলে? কিন্তু তারপরেও তো বেশি হওয়ার কথা। আচ্ছা, মানে বেশি উন্নত জাতের না বলে তাই। আচ্ছা দর্শক, একটু আলো স্বল্পতা, আমরা হয়তো পরে এডিট করে বাড়িয়ে নিব ইনশাল্লাহ। তো আমরা যে বড় গরুটা দেখতেছি, এটা কোন জাত? এটা হচ্ছে বাংলাদেশে তো আমরা পুরোপুরি ফ্রিজিয়ান জাত না, এটা ক্রস। ক্রস? হ্যাঁ, ফ্রিজিয়ানই প্রায় ওটা ছিল, ওটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কি আপনার কেনা ছিল না ক্রস ব্রিডিং করা, জাত উন্নয়ন করা? থেকে আস্তে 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 ধাপে ধাপে উন্নত। ধাপে ধাপে উন্নত করা হয়েছে। এটা দুধ দেয় কতটুকু? এটা সারাদিনে 20 লিটার দুধ হয়। 20 লিটার, মার্শাল্লাহ অনেক ভালো। তারপরে পাশেরটা তো আমরা দেখতেছি ফ্রিজিয়ান জাত। এটা কি বাচ্চা দিয়েছে? বাচ্চা একটা হয়েছে 15-80 টাকা। একটা হয়েছে। হ্যাঁ, আবার একবার বাচ্চা নষ্ট হয়ে গেল, যে 12 তারিখে। নষ্ট কেন হলো? ডেটের আগে কি সমস্যা হয়েছিল, বাচ্চা হওয়ার পরে মারা গেছে। বাচ্চা হওয়ার পরে মারা গেছে। আচ্ছা দর্শক, আমরা শুনলাম। তো আমরা চলুন আমরা একটু দিদি এবং দাদার সাথে কথা বলে আসলে। তো এই এখনকার বাজারে শুনতেছি, আপনাদের গ্রামটা ঘুরে ঘুরে শুনলাম, তা অনেকগুলো খামার ভিজিট করলাম, সবাই একই কথাই বললো যে দুধের দামটা আসলে কম। হ্যাঁ, তো এই কম হওয়ার কারণটা কি, বা এটা নিয়ে কোনো উচ্চ পর্যায়ে কোথাও কোনো কথা বলেছেন কিনা? এটা নিয়ে উচ্চ পর্যায়ে একটু জোরে বলবেন দাদা। এখানে তো মিল ভিটায় দুধ দেওয়া হয় আমরা। আচ্ছা এখন ওখান থেকে যে রেট নির্ধারণ করে দিচ্ছে, এটা তো আমরা বললেও বাড়ে না। আচ্ছা, এটা সরকার থেকে যেরকম মানে নির্দেশনা দেয়, সেই অনুপাতেই দাম দেয়। এটা কি সরকার থেকে এই দামটা নির্ধারণ করা? হ্যাঁ, সরকার থেকে। তবে সরকারের যে লোকজন আছে তাদের কি কখনো বলেন নাই যে আমরা খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছি কম দামে হ্যাঁ, দুধ? বলা হয়েছিল, এর আগে আরো কম ছিল। এখন প্রতি ফ্যাটে 2 টাকা করে বাড়াইছে। প্রতি ফ্যাটে 2 টাকা বাড়াইছে। হ্যাঁ, ফ্যাটটা কিভাবে ই করে, কত ফ্যাটে কত টাকা এইভাবেই হয়? 4 ফ্যাটের দাম আছে আমাদের 41 টাকা কয়েক পয়সা, আমার সঠিক বলতে পারতেছি না। আচ্ছা, এই আগে ছিল হচ্ছে 4 ফ্যাটে 39 টাকা দাম ছিল। 39 টাকা ছিল। হ্যাঁ, এখন সেটা কত হয়েছে? 41 টাকা। 41 টাকা। বেশি, খুব একটা বেশি বাড়ায়নি। না, ঠিক আছে। কিন্তু অন্য অন্য এলাকায় দেখেছি যে 50 টাকা পর্যন্ত ফ্যাটে দেওয়া হচ্ছে বা ই করা হচ্ছে। এখন কি কারণে যে বগুড়া এলাকায় দাম কম, মানে এই মিল ভিটায় অন্য জায়গায় হয়তো বা বেশি দামে কিনতেছে, দেখি বগুড়া বলে কম নাকি? এই জন্য আঞ্চলিক বাজারের সাথে মানে সামঞ্জস্য করে এরা থেকে প্রচুর দাম দেয়। আচ্ছা, এখন বলেন যে গরু লালন পালন করে আসলে কেমন আছেন সর্বোপরি? মোটামুটি তো ভালোই আছি, কিন্তু এখন বর্তমানে খাদ্যের দাম বৃদ্ধির কারণে আমরা সেরকম লাভ পাচ্ছি না। কোনোভাবে আর কি চলতেছে আর কি। কোনো রকম চলতেছে। হ্যাঁ, খুব একটা লাভবান হওয়া যাচ্ছে না। আচ্ছা, আমরা বৌদি তো সাথেই আছে, আমাদের গরুগুলো দেখাশোনা কে বেশি করে? বৌদি করে? হ্যাঁ। তাই সেরা দিয়ে দেখালেন, এটা কেমন হলো? তো নিজে করেন না? না, আমিও করি, দুইজন আর কি মিলেমিশেই করা পড়ে। বৌদি বেশি করে? হ্যাঁ, আমি যখন বাড়িতে না থেকেও করতেছে। আচ্ছা আচ্ছা, বৌদি আপনি করেন, ভাইয়া নিজে স্বীকার করলো। তো দুজনের মধ্যে কি ঝগড়া বাঁধে না যে কম বেশি করার কারণে? হ্যাঁ, কখনো কি মনোমালিন্য হয়নি? সংসার তো হতেই পারে। হইতেই পারে, দাদা কিন্তু বলছে, তারপরে হইতে পারে। হয়েছে কখনো নাকি? আচ্ছা আপনি বলেন তো, বৌদি তো এগুলো অনেক শ্রম দেয়, অনেক কষ্ট করে,
এর জন্য কি বৌদির জন্য আলাদা কোনো ভালোবাসা আছে না নেই? আলাদা বলতে সব তো এক জায়গায়, সব এক আলাদা জায়গায়। বলতে কিছু নাই। আলাদা বলতে কিছু নেই। না। একই কথা যদি আপনারে বলি, একই কথাই বলবো। একই কথাই বলবেন। আচ্ছা যাই হোক, আমরা একটু মজা করলাম। দাদা বলেন তো, নতুন খামারিদের বা নতুন উদ্যোক্তা যারা আসতে চায় এই সেক্টরটায়, তাদেরকে আসলে কি পরামর্শ দেবেন? কিভাবে শুরু করলে সফল হতে পারবে বা নিজের পায়ে দাঁড়াতে পারবে? এখন আসলে ঘটনা হচ্ছে কি সবেরই দাম বেশি। যার আসলে জমি জমা মানে ঘাসের জমি যদি না থাকে, এই এলাকাটা চারণ ভূমি নাই, তাইলে গরু পালা খুব কষ্টকর, খুবই ঘাসও কষ্টকর। কিনতে হয়। আচ্ছা, এখানে ঘাস পাওয়া যায় না, ঘাস কিনে নিতে হয়। তার মানে গরু পালার আগে নিজের জমি থাকতে হবে, নিজের খেতে ঘাস বুনতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে। হ্যাঁ, কিন্তু অনেক ক্ষেত্রে আছে না যে যারা 5 লাখ 10 লাখ টাকা খরচ করে বাইরে চলে যায়, তো তার থেকে কি দেশে গরু পেলে ভালো থাকতে পারবে না? ওই যে বললাম জমি জমা থাকতে হবে। থাকতেই হবে। হ্যাঁ, আমি যদি ঘাসও কিনে খাওয়াই, আমি দানাদার খাদ্য কিনে খাওয়াচ্ছি, তাহলে খুব একটা লাভবান হওয়া যাবে না। আচ্ছা, ধরেন একজন শুরুই করলো, সেটা গাভী গরুতে শুরু করাটা বেটার না বকনা দিয়ে শুরু করাটা বেটার? এটা তো সিস্টেম ভিন্ন আছে। হ্যাঁ, সিস্টেম মানে দুইটাতেই শুরু করা যায়। দুইটাতেই শুরু করা যায়। আমি ধরেন গাভী হলে হবে কি, দুধ দিচ্ছে প্লাস হচ্ছে ওইটাতে আরো পাশাপাশি আরো 2টা গরু পালা যাচ্ছে ওই গাভীর দুধ দিয়ে। আচ্ছা। ওইটারও হচ্ছে আর পাশাপাশি 2টা গরু পালা যাচ্ছে। আর যখন বকনা গরু কিনবেন তখন হচ্ছে ওই নিজের মানে নিজস্ব তহবিল দিয়ে খাওয়াতে হবে আর কি, কামাই কাজ থাকতে হবে, রোজগার থাকতে হবে। তো গরুর খাবার করতে গেলে কয়টা জিনিস মোটামুটি মাথায় রেখে গরুর খাবার করতে হবে? গরুর খামারের আর কি হচ্ছে মানে ইয়েটা মানে হচ্ছে জায়গাটা যেমন হচ্ছে আলো বাতার দিতে জায়গাটা রাখা ভালো। আর হচ্ছে এইভাবে মানে সেট করে পালার পরিবর্তে আমরা যদি আগের মতো আর কি বাইরে মানে গরু নাড়াচাড়া করানোর মতো জায়গা থাকে, তাইলে খুব ভালো হয়। এখানে তো রোগ হয়। আমি আগে এটা নতুন করছি 6 মাস হলে। যখন বাইরে ছিল আমার গরু, মানে সকালে এক জায়গায় খাওয়াতাম, বিকালে দুপুরে এক জায়গায় বেঁধে রাখতাম, আবার বিকালে আরেক জায়গায় রাখতাম, সন্ধ্যার সময় বলে এনে তুলতাম। আচ্ছা, তখন গরু সুস্থ ছিল, ভালো ছিল। আর আমার এইভাবে এক জায়গায় গরু রাখে আমার এই 2 মাসের মধ্যে, 2 মাস হলে এটা করছি, 2 মাসের মধ্যে আমার 20,000 টাকা মানে বিভিন্ন অসুখে চলে গেছে আর কি। আচ্ছা, তার মানে আগে হাওয়া বাতাস পাইছে, এখন তো ওটা পাচ্ছে না। মুক্ত হাওয়া খোলা বাতাস খেয়ে আকাশের নিচে ছিল। মাটিতে রাখলে ভালো থাকে। মাটিতে ভালো থাকে। কিন্তু এই শেডটা বানাতে কত টাকা খরচ হলো? এটা বানাতে 5 লাখ টাকা লাগছে। 5 লক্ষ টাকা।